আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ট্রান্সপোর্টটা করে স্বাগতম। আজকে আমি যাচ্ছি হলো যশোর থেকে খুলনা একটা ছোট্ট ট্রিপে। সেটার কারণ অলরেডি আপনারা এই ভিডিওটা দেখে ফেলেছেন। কারণ হচ্ছে সুন্দরবনে আজকে নতুন র্যাক, চাইনিজ র্যাক দিবে, এইটা ধরার জন্য যাচ্ছি। আর এখন যে ট্যুরটা করব এটা কিন্তু একটা হিস্টোরিক্যাল ট্যুর হতে যাচ্ছে। কারণ কি, এলএসবি র্যাকে আজকেই সুন্দরবন শেষ ট্রিপে খুলনা যাচ্ছে এবং রাতেই নতুন র্যাকে খুলনা থেকে ছেড়ে আসবে। তো দুইটাই আমরা কভার করব। তো এই জন্য আপনাদের সাথে আর কি চিন্তা করলাম যে এলএসবি শেষ মানে ইয়েটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই আর কি, ট্রেনের আসার সময় ছিল যশোরে 4:20, এখন অলরেডি 5টা বাজে। তো ট্রেন অল্প কিছু সময়ের মধ্যেই আর কি যশোরে ঢুকে যাবে। তো সম্পূর্ণ আমাদের আজকে ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব, সম্পূর্ণ জার্নিটা যশোর থেকে খুলনা পর্যন্ত। তো সাথে থাকেন। আর যাতে যারা কোনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। তো চলেন। ছাওয়াবাগি আমাদের আমাদের নিচে আসবা, নিচে আসবা। হ্যাঁ, আমার নোয়াপাড়া পার হলে ফোন দিও। আপনি নোয়াপাড়া পার হলে না আরিয়ানটা ফোন দিয়ে দিও, করে দাও। ছাওয়াবাগি খেয়াল রেখো। ট্রেনে উঠেই কিনে নিলাম এই চানাচুর মাখা। আসলে এইগুলো না খেলে ট্রেন যাত্রাটা ঠিক পরিপূর্ণতা পায় না। তো এখন বাজে তো দেখলেন প্রায় 5:48। ট্রেনটারে পুরোপুরি 1 ঘন্টা কত 28 মিনিট লেট করে দিল। পুরো 1 ঘন্টা 28 মিনিট, ঠিক আছে। ট্রেনটা ঢুকছিল মাত্র 46 মিনিট লেটে। এই সাগরদারির সাথে ক্রসিং হইলো। আর এই তো যশোর ছেড়ে যাচ্ছি। যশোর থেকে আপনাদেরকে ডিপার্চারটা দেখাচ্ছি। সম্ভব হলে নোয়াপাড়ার থেকেও দেখানোর চেষ্টা করব যদি গেট ফাঁকা পাই। আসলে ট্রেনে প্রচুর যাত্রী চাপ। আর এই যে আমাদের যশোরের নতুন প্ল্যাটফর্ম, দেখেন কত বড়। তো যাই, যে বসি। দিনের ট্রেন যাত্রায় সব থেকে ভালো লাগার বিষয় হচ্ছে এই সবুজ প্রকৃতি দেখতে দেখতে ছুটে চলা। আর এখন বাজে হচ্ছে বিকাল 5:55 আর আমরা পার হচ্ছি রূপদিয়া স্টেশন। আপনারা যে দেখতে পাচ্ছেন যে এখানে বিশাল কর্মযজ্ঞ চলছে। এই যে পাশ দিয়ে যে লাইনটা দেখতে পাচ্ছেন নতুন বসানো হয়েছে, এটা মূলত পদ্মা সেতুর জন্যই এটা করা হচ্ছে। আর রূপদিয়া আগের শুধুমাত্র স্টেশন ছিল, এখন কিন্তু এটা জংশন রূপান্তরিত হচ্ছে। অর্থাৎ এখান থেকেই ট্রেন লাইন দুই দিকে ভাগ হয়ে যাবে। এখান থেকে পদ্মবিলা হয়ে বাঘারপাড়া উপজেলার উপর দিয়ে নড়াল হয়ে পদ্মা সেতুর লিঙ্কের সাথে এটা যুক্ত হবে। এটাই হলো ঢাকায় যাওয়ার লাইন হচ্ছে যশোর থেকে। যে 172 কিলোমিটার রেলপথ হচ্ছে, এটি তার অংশ। আর এই যে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে রূপদিয়ার নতুন স্টেশন।
তো চলেন এখন আপনাদেরকে জানিয়ে দিই, যারা যশোর খুলনা রুটে নিয়মিত যাতায়াত করেন তাদের জন্য ট্রেনের সময়সূচিগুলো। যশোর থেকে খুলনা যাওয়ার ট্রেনের সময়সূচি, অনেকেই ভোর ভোর বা অনেক সকালে খুলনা পৌঁছাতে চান, তাদের জন্য দুইটা ট্রেন আছে। তারা ঢাকা থেকে ছেড়ে আসা চিত্রা এক্সপ্রেস ধরতে পারেন, যার যশোরের টাইম রাত 2:20 এবং এটি বন্ধ থাকে সোমবার। এছাড়া আপনারা সীমান্তও ধরতে পারেন, যেটা চিলাহাটি থেকে ছেড়ে আসে, এটা যশোর থেকে ছেড়ে যাওয়ার সময় রাত 2:51, এটারও বন্ধের দিন সোমবার। এরপর পাবেন রাজশাহী থেকে ছেড়ে আসা সাগরদাড়ি এক্সপ্রেস, যার যশোর থেকে ছেড়ে যাওয়ার সময় সকাল 10:48, এটারও বন্ধের দিন সোমবার। এরপরে আপনারা পাবেন হচ্ছে ঢাকা থেকে ছেড়ে আসা সুন্দরবন এক্সপ্রেস, এটা ছেড়ে যাওয়ার সময় যশোর থেকে বিকাল 4:20, বন্ধের দিন বুধবার। এরপর পাবেন রূপসা এক্সপ্রেস, যেটা ছেড়ে যাওয়ার সময় যশোর থেকে বিকাল 5:17, এর বন্ধের দিন বৃহস্পতিবার। এবং সর্বশেষ আন্তনগর ট্রেন পাবেন কোপোতাক্ষ এক্সপ্রেস, রাজশাহী থেকে ছেড়ে আসা, যশোর থেকে ছেড়ে যাবে বিকাল 6:46, এর বন্ধের দিন শনিবার। এখন বাজে বিকাল 6:08 আর আমরা পার হচ্ছি বসুন্ধিয়ার সিঙ্গিয়া স্টেশন। এখানেও পদ্মা সেতুর জন্য নতুন করে স্টেশনটি পুনর্নির্মাণের কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আন্তনগর সকল ট্রেনে যশোর খুলনার নন এসি চেয়ারের ভাড়া 70 টাকা এবং এসির ভাড়া ভ্যাট সহ 130 টাকা। এছাড়াও যশোর থেকে আপনারা বেশ কিছু মেল ট্রেন ও কমিউটার ট্রেনও খুলনা যেতে পারবেন। এখন জানিয়ে দেবো সেসব ট্রেনের সময়সূচি। আপনারা প্রথমে যশোর থেকে পেয়ে যাবেন খুলনা কমিউটার, যশোর থেকে ছেড়ে যায় সকাল 10:04। এরপরে পাবেন মহানন্দা এক্সপ্রেস, যা যশোর থেকে ছেড়ে যায় দুপুর 2:40। এরপরে ছেড়ে যায় বেনাপোল কমিউটার বিকাল 4:44। এরপরে ছেড়ে যায় নকশিকাথা এক্সপ্রেস রাত 8টায় এবং সর্বশেষ রকেট এক্সপ্রেস ছেড়ে যায় রাত 10:25। এবার আপনাদেরকে জানিয়ে দেবো, যারা খুলনা থেকে যশোরে ট্রেনে আসতে চান তাদের জন্য ট্রেনের সময়সূচি। খুলনা থেকে ভোর 6:15 ছেড়ে আসে কোপোতাক্ষ এক্সপ্রেস, বন্ধের দিন মঙ্গলবার। এরপর ছেড়ে আসে রূপসা এক্সপ্রেস সকাল 7:10, বন্ধের দিন বৃহস্পতিবার। এরপরে ছেড়ে আসে সকাল 9টায় চিত্রা এক্সপ্রেস, বন্ধের দিন সোমবার। তারপরে ছেড়ে যায় সাগরদাড়ি এক্সপ্রেস বিকাল 4টায়, বন্ধের দিন সোমবার। এরপর ছেড়ে আসে সীমান্ত এক্সপ্রেস রাত 9:15, বন্ধের দিন সোমবার। এবং সর্বশেষ ছেড়ে যায় সুন্দরবন এক্সপ্রেস রাত 10:15, বন্ধের দিন বুধবার। খুলনা থেকে মেইল ও কমিউটার ট্রেনের সময়সূচি হলো নকশিকাথা এক্সপ্রেস খুলনা থেকে ছেড়ে যায় রাত 2টায়। এরপরে ছেড়ে আসে হচ্ছে বেনাপোল কমিউটার ভোর 6টায়। এরপর ছেড়ে আসে রকেট এক্সপ্রেস সকাল 9:30। এরপর ছেড়ে আসে মহানন্দা এক্সপ্রেস সকাল 11টায় এবং সর্বশেষ ছেড়ে আসে খুলনা কমিউটার দুপুর 12:20। মেল বা কমিউটার ট্রেনের কোনো বন্ধের দিন থাকে না, এগুলো সপ্তাহের প্রতিদিনই চলে। এখন বাজে বিকাল 6:20 আর আমরা হচ্ছি নোয়াপাড়া নদী বন্দর, অর্থাৎ নোয়াপাড়া নদী বন্দরের পাশ দিয়ে আমাদের ট্রেন ছুটে যাচ্ছে। সামনেই নোয়াপাড়া স্টেশনে আমাদের স্টপেজ। এইসব পোলাপান সাবধান না পেয়ে
এখন বাজে বিকাল 6:25 আর আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে নোয়াপাড়া স্টেশন এবং আমাদের পরবর্তী স্টপেজ দৌলতপুর। এখন বাজে বিকাল 6:53 আর আমাদের ট্রেন ছেড়ে যাচ্ছে দৌলতপুর স্টেশন। পরবর্তী স্টেশন আমাদের শেষ, অর্থাৎ খুলনা। এই মুহূর্তে আমরা পার হচ্ছে খুলনার বৈকালী। এখন বাজে 6:58 আর আমরা এই যে খুলনা স্টেশনে ঢুকতেছি।
এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা, আমরা খুলনায় পৌঁছে গেলাম। ডেড স্টপেজ ছিল, তারপরেও মানে আমরা 1 ঘন্টা 15 মিনিটেই খুলনা চলে আসছি। আসলে এই কারণে খুলনা যশোরে ট্রেন যথেষ্ট জনপ্রিয়, হ্যাঁ, কারণ খুবই কম সময়ে চলে যাওয়া যায় আর বাসের তুলনায় ভাড়াও কম। আমরা আসলাম হচ্ছে নন এসি চেয়ারে, ভাড়া হলো 70 টাকা। তো এই ছিল আর কি ভিডিও। আর আমরা আসছি হলো সুন্দরবনে, আজকেই যুক্ত হচ্ছে হলো চাইনিজ র্যাক। তো এই ভিডিওটা তো আপনারা আগেই দেখে ফেলতেছেন, এরপরে দেখতেছেন হচ্ছে এই ভিডিওটা। তো এই আর কি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, বন্ধুবান্ধবের সাথে শেয়ারও করতে পারেন। আর যারা আমাদের পেজ থেকে ভিডিওটা দেখছেন, পেজটা ফলো করে আমাদের সাথে থাকবেন। এছাড়াও ট্রান্সপোর্টটা করেন ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন। আজকের মতন আল্লাহ হাফেজ।